তো বন্ধুরা, তো আজকে আবারও আমাদের চ্যানেলে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আপনারা দেখছেন দ্য ট্রেনার বয়, আর আমি গুড্ডু। স্বাগত আপনাদেরকে আবারও। তো চলুন আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমরা একটি কিবোর্ডের আনবক্সিং করতে চলেছি। সেটি হলো এই যে এইচপির তরফ থেকে আসা এইচপির K100 ওয়্যার কিবোর্ড একটি। তো এই কিবোর্ডটি আজকে আমরা আনবক্সিং করতে চলেছি। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুর আগে একটা কথা বলে রাখি, যদি আমার চ্যানেলে ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন। চলুন আনবক্সিংটি শুরু করা যাক। তো বন্ধুরা, আনবক্সিং এর প্রথমে আমরা পেয়ে যাচ্ছি এরকম অসাধারণ প্যাকিং এইচপির তরফ থেকে আসা। তারপরে এখানে আমরা কিবোর্ডটি পেয়ে যাচ্ছি। কিবোর্ডটির পরে এখানে আমরা বক্সের মধ্যে কিছু ইউজার ম্যানুয়াল পেয়ে যাচ্ছি এইচপির তরফ থেকে আসা, ইউজার ম্যানুয়াল আর ওয়ারেন্টি কার্ড। আপনারা চাইলে এই ওয়ারেন্টি কার্ড বা ইউজার ম্যানুয়ালটাকে 2-3 দিন ধরে পড়ে কিবোর্ডটি ব্যবহার করতে পারেন। কোনো দরকার নেই, একদম বেকার জিনিস। এখনকার বাচ্চারাও একটা কিবোর্ড ব্যবহার করতে পারে, ইউজার ম্যানুয়ালের কোনো দরকার নেই, বেকার ফালতু জিনিস। এটা হলো ওয়ারেন্টি কার্ড, আপনারা দেখতে পারেন। আর আমরা এখানে কিছু পাচ্ছি না। তো এই যে আমাদের কিবোর্ডটি, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিবোর্ডটি। কিবোর্ডের যে সুইচগুলি আসে অসাধারণ। সহজ ভাষায় বলতে গেলে কিবোর্ডটি একটি সাইলেন্ট কিবোর্ড। কিবোর্ডে কোনো রকম শব্দ আমরা পাবো না। এখানে আমরা এইচপির ব্র্যান্ডিং করা পেয়ে যাচ্ছি। পেছন দিকে টোটালটাই প্লাস্টিক, কিন্তু প্লাস্টিকটা যেটা ব্যবহার করা হয়েছে খুবই ভালো মানের প্লাস্টিক এটি। এখানে আমরা দুপাশে ক্লিপ সিস্টেম পেয়ে যাচ্ছি। আপনারা কিবোর্ডটা তাহলে এখানে কমফর্টভাবে বসাতে পারবেন চাইলে। এটার যে ওয়্যারটি আছে এটি ব্রেডেড ওয়্যার না, কিন্তু ওয়্যারটির কোয়ালিটি খুবই ভালো। এখানে এইচপি ব্র্যান্ডিং করা রয়েছে দুপাশে। ইউএসবি ওয়্যারটি খুবই মোটা, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই কিবোর্ডটি আমি কিনেছিলাম মাত্র 650 টাকায়। আপনারা চাইলে কিনতে পারেন। আমার সঙ্গে কমেন্টে যোগাযোগ করবেন, অবশ্যই আমি যেখান থেকে কিনেছি আপনাদেরকে জায়গার ফোন নম্বর দিয়ে দেবো। আপনারা চাইলে কিনতে পারেন। কিবোর্ডটি একটি অসাধারণ কিবোর্ড। তো আগে আমরা আরও দুটো কিবোর্ডের আনবক্সিং করেছি, জেব্রনিক্স আর ইনটেক্সের। আপনার চ্যানেলে ভিডিও অলরেডি দেওয়া হয়ে গেছে, তো আপনারা সেখানে থেকে চাইলে দেখে নিতে পারেন। তো আমার ওই দুটো কিবোর্ডের থেকে এই কিবোর্ডটির যে কিগুলো আছে সেটা অসাধারণ, খুবই ভালো লাগলো। তো চলুন আজকের মতো এটুকুই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবে, বাই বাই।